নমস্কার বন্ধুরা, স্বাগতার দুনিয়াতে সবাইকে ওয়েলকাম জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদে ছাতুর পরোটা। আর এই ছাতুর পরোটা খুবই সফট হয় আর খুব হেলদি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। সবার প্রথমে নিয়েছি একটা বড় মিক্সিং বলে দিয়ে দিলাম 1 বাটি আটা, আর দিয়ে দেব 1 বাটি ছোলার ছাতু, আর দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচানো, অল্প জোয়ান হাফ টেবিল স্পুনের মতো হাতের মধ্যে এভাবে ঘষে দিয়ে দেব, তাহলে জোয়ানের স্বাদটা ভালো আসবে পরোটাতে। আর দিয়ে দেব চাট মশলা হাফ টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ, আর যে কোনো আচারের তেল অল্প দিয়ে দেবেন হাফ টেবিল স্পুনের মতো, তাহলে স্বাদটা ভালো আসবে। আর দিয়ে দেব 2 টেবিল স্পুন রিফাইন তেল। এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে পরোটা বানানোর জন্য ডোটা তৈরি করে নেব। সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে কিংবা বাচ্চার স্কুল টিফিনে এভাবে বানিয়ে আপনারা পরোটা দেবেন। ঢাকা দিয়ে মিনিট 20 রেখে দেব, তারপর পরোটা বানিয়ে নেব। ছোট ছোট করে লেচি করে নেব ডো থেকে, বেশি ছোট করে নয় আর বেশি বড় করে নয়, আপনারা আপনাদের মতো করে শেপে লেচি করে নেবেন। তারপর ময়দার গুঁড়ি কিংবা আটার গুঁড়ি দিয়ে এভাবে বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলে থাকি ওইভাবে করে কিন্তু আমি বেলে নেব। আবারও আমি আরেকটা পরোটা বানিয়ে নিচ্ছি। আটার গুঁড়ি দিয়ে বেলে নেব। আপনারা আটার গুঁড়ি দিয়ে না বেলতে চাইলে অল্প রিফাইন তেল দিয়েও আপনারা পরোটাগুলো বেলে নিতে পারেন। এবার গ্যাস অন করে ননস্টিক তাওয়ার মধ্যে প্রথমে ভাজতে দেব, তারপর সামান্য উপর থেকে তেল ছড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো পরোটা এভাবে সেম প্রসেসে ভেজে নেব। আপনারা ঘি দিয়েও ছাতুর পরোটাগুলো ভেজে নিতে পারেন। একটা ভেজে তুলে নেওয়ার পর আবারও আরেকটা আমি এভাবে ভেজে নিচ্ছি। সবগুলো ছাতুর পরোটা করে নিয়েছি, প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ছাতুর পরোটার সঙ্গে টক দই আর পেঁয়াজের আচার দিয়ে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে ছাতুর পরোটা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এরকম দারুণ রেসিপি জানতে হলে। খুবই টেস্টি হয়েছে, আমি তো বসে গেছি খেতে, আপনারাও বানিয়ে খান। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।